বন্ধুরা, আমি লিটন আছি আপনাদের সাথে, আর আপনারা দেখছেন ফুল পাখি ড্রয়িং একাডেমি চ্যানেল। তো বন্ধুরা, ভিডিওটি ধৈর্য সহকারে কন্টিনিউ করার জন্য অনুরোধ রইল। আপনি ভিডিওটি টেনে টেনে দেখবেন, তাহলে আপনি অনেক কিছুই শিখতে পারবেন না। এই দাগটি আসবে এইদিকে, এই দাগটি এইদিকে, এরপর এই দাগটি এইদিকে, এইদিকে লাল, এইদিকে কাঠালি, তো বন্ধুরা, হয়ে গেল জোড়াটিয়া। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্টস করে জানাতে পারেন কেমন লাগলো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।